মন চাই ঘুরি ফিরি খাই দাই। আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে দুই বন্ধু চলে আসলাম গ্রামের একটি নদীর ঘাটে। ঘাটের একমাত্র দোকানে এসে প্রবেশ করলাম। গ্রামের দোকান হলে কি হবে, সবকিছুই পাওয়া যায় এখানে। বেশি আমার বন্ধু মুড়ি বানানি খাওয়া শুরু করে দিয়েছে। সে পরম আনন্দে মুড়ি বানানি খাচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে। খাওয়া শেষে সে দোকানে বৈশা নদীর সৌন্দর্য উপভোগ করতেছে। অনেক বছর পর আমরা এই জায়গাটায় আসলাম। একসময় ছোটবেলায় অনেক গিয়েছি, কিন্তু তখনকার পরিবেশ ছিল অন্যরকম। এখন তো সবকিছু উন্নত, রাস্তাঘাট পাকা, তবু নদী মানে সৌন্দর্যের পটভূমি।